হ্যালো ভিউয়ার্স, আমি ডাক্তার দেবদুলাল মণ্ডল আপনাদের সম্মুখে নিয়ে আসলাম A to Z হোমিওপ্যাথ চ্যানেলে। এখন যা নিয়ে আলোচনা করব সেটা হলো শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, এই ঋতু পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে যে কাশিগুলো হচ্ছে সেই কাশি সম্পর্কে কতগুলো মেডিসিন বলবো। প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে প্রত্যেক ডাক্তারবাবুরই জানেন, তবু আমি সাধারণ পাবলিকের উদ্দেশ্যে আমি এটা বলবো। আপনারা নিশ্চয়ই এটা কর্ণপাত করবেন এবং আমি একটু ছন্দ আকারে, কবিতার আকারে মিলিয়ে মিলিয়ে বলার চেষ্টা করব। আপনারা যদি এটা মুখস্থ করেন এবং ধরে রাখতে পারেন তাহলে আপনাদের আর এক্সট্রা করে বই পড়ার প্রয়োজন নেই। এটা আনকমন পিকুলিয়ার সিমটম হিসাবে ছোট ছোট একটি দুটি পয়েন্টের উপরে আপনাকে এই সিস্টেমটা তুলে ধরব। প্রথমেই বলবো আমরা যে কাশি, শীতের কাশি। শীতের কাশিটা হলো অ্যাকোনাইটে কাশির হেতু সাথে থাকে অস্থিরতা আর বারবার অনেক জল খাওয়া। বেলেডোনাতে কাশির চোটে আটকে আসে দম, গলা ব্যথায় কুকুর যেন ডাকছে হরদম। ব্রায়োনিয়ার শুষ্ক কাশি, গলা কুটকুট করে, স্বর কর্কশ, মাথা ব্যথা, বুকটা চেপে ধরে। রাষ্ট্রক্ষে অস্থিরতা, বিরক্তি ভাব থাকে। বর্ষাকালের শুষ্ক কাশি মাঝরাতিতে থেকে। এমটিমটারের সেলেসা বুকে, গলায় ঘর ঘর আওয়াজ, মিথ্যা ভাবা উঠবে কাশি, সেলেসা থাকে তাতে। ইপি কাকে সাথে বমি, সেলেসা থাকে তাতেই। শব্দ গলায় জমাট বাঁধা, সর্দি থাকে তাতে। হিপারেতেই ঘর ঘরে কাশি, কফ উঠে না তবু। পশ্চিমের ঠান্ডা হাওয়া, শুষ্ক কাশি কভু। চিনার কাশি দিন রাত্রি নেই তার বিরাম, কাশতে কাশতে শক্ত শিশু, বিশ্রামে আরাম। নাকসে এত শুষ্ক কাশি, তল ফেটে হয় ব্যথা। পেট গরমের কাশিতেও হয় না প্রয়োগ বৃথা। কোষ্ঠিকামের গলায় ব্যথা, কাশিটা খকে, জলপানে পরে কম, গিলে নেয় কাশলে লাগে তবে। মার্শালেই শুষ্ক কাশি, গলা সুরসুর করে। দিন রাত্রি যখনই হোক দুইবারই তার করে। ফসফরা সেই কইলে কথা, আসলে আগন্তুক, নোনতা গয়ার ক্লান্তকে সেই ব্যথা বুক ভরপুর। অ্যান্টিমক্রুটেই দমকা কাশি, হয়তো সুদূর প্রাতে। পেট গরমের কারণেতেও ময়লা জিভে থাকে। ক্যামোমিলার কান্না ও রাগ, শুষ্ক কাশি আরো। রাত্রে বারে ইচ্ছে যখন ঘুরবে কোলে চড়ে। ড্রোসরাতেই কাশি হয় মধ্যরাতে রাতেই। বাড়ির পোষ্য ডাকছে তাই চোর তাড়াবার লক্ষ্যে। কুপ্রামেতেও 3 বার কাশি, দম বন্ধ হবার মতো। মুখটা যেন নীল বর্ণ, দেহটা হয় শক্ত। কার্বো বেজেই হুপিং কাশি, অঙ্কুরিতেই বিনাশ। হাঁপানিতেও আমরা যেন মনে আনি তাকে। রাতের বৃদ্ধি শুইলের পরে হায়োসিয়ামাস অসম্ভব হয়ে পড়ে। স্পঞ্জিয়ার কাশির চোটেই বুকটা হয় উঁচু নিচু। মনে হয় দীঘার ঢেউ আশ্রে পড়েছে, দেখেনি কেউ। রাত্রিতে বৃদ্ধি শুইলে পরে আহারেও পড়ে। সংজ্ঞা শূন্য আক্ষেপ, শুয়ে থাকা হায়োসিয়ামাসের
অসম্ভব হয়ে পড়ে। রিউমেকচে কাশি যেন গলা সুরসুর করেই, ক্রমাগত কাশিতে তার মলমূত্র পড়ে। গর্ভাবস্থায় কাশিতেই কোষ্ঠিকাম দিও, মা শিশুর রক্ষাতে নাক্স মস্কিটা খাওয়াইও। আরও আছে অনেক কাশি, সর্বশেষ বেসিলিনাম একটি ডোজ দিবে না কো তোমায় ফাঁকি। কাশি অনেক আছে, আপনি এই বেসিলিনাম কাশির পূর্বেও একটা ডোজ দিতে পারেন বা শেষ প্রান্তেও একটা ডোজ দিতে পারেন। তবে কাশি যখন খুব বেশি এবং কোরাইজা নাক থেকে যখন সর্দি বেশি পড়বে তখন বেসিলিনাম সঙ্গে সঙ্গে দেওয়াটা ঠিক নয়। যখন তার কাশিটা কম পড়ে, যখন অনেকটা সুস্থ, তখন বেসিলিনাম আমরা একটু দিলে পরে কাশিটা পক্ষে ভালো হয়। এন্টিমটার্ট, খুব কাশির চোটে সে হচ্ছে না, মৃত প্রায়, কিন্তু কখনোই এন্টিমটার্ট আপনারা কম পর দেবেন না, 30 বা তার উপরে দেবেন। প্রত্যেকটা মেডিসিনের এই শক্তিটা 6 দেওয়া যায়, তবে 30টাই বেশি কার্যকারী। সে পাওয়ারগুলো আমি বলে দিলাম। আর বেসিলিনাম কখনো কাউকে দিতে হলে 1 ml 1000 পূর্বে কখনোই নয়, একটি ডোজই যথেষ্ট। তার পরবর্তী ক্ষেত্রে আপনারা এই মেডিসিনগুলো ইউজ করেন, সাফল্য লাভ করবেন এবং কাশির এই কবিতাটা মোটামুটি মুখস্থ করার চেষ্টা করবেন, এতেই যথেষ্ট। থ্যাংক ইউ, ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ওকে।